যদি কোনোদিন সুভাষ মুখোপাধ্যায়, যদি কোনোদিন দিগন্তের উপর মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসাব মিটিয়ে দিয়ে যাব। মেঘ বরণ কাশফুলের মতো আঙুলে ক্যারাম খেলা দেখেছি জানালার বাইরে থেকে। চোখ তুলে নিঃশব্দে কতবার বলতে চেয়েছি, শুধু একবার তোমরা আমাকে খেলতে দাও। দেখেও দেখেনি তারা। গোয়াল ঘরের পেছনে পোষা কুকুরের গলায় মুখ রেখে অস্পষ্ট স্বরে বলেছি, দেখিস লালু, যদি কোনো দিন মাথা তুলে দাঁড়াতে পারি। ২৬ বছরে একবারও দেখিনি মা কখন ঘুমাতে যায়, কখন সে ঘুম থেকে উঠে। তার কোনো বিশ্রাম নেই, পা ছড়িয়ে বিকেলের গল্প গাথা নেই। অথচ বন্ধক রাখা টুকরো আংটির জন্য স্বর্ণকার যা ইচ্ছে নয় তাই বলে গেল মাকে। ঘরের পেছনে দাঁড়িয়ে এই সব শুনেছি কতবার। দাঁতে দাঁত চেপে বলেছি, যদি কোনো দিন মাথা তুলে দাঁড়াতে পারি, দেখো মা, তোমার সব অসম্মান আমি করায় গন্ডায়। অন্ধকারের সামনে দাঁড়িয়ে বলেছি, এসো না কেউ, অন্যদিকে যাও। প্রতিদানে অর্কশ বন্ধ। আমাকে বাইরে রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছে সেই সব মানুষ যাদের জন্য অখ্যাত পথের পাশে হেলায় ফেলে এসেছি আমার দিন, মাস, বছর। একবারও কেউ ডেকে বলেনি, তুমি আমাদের পর নাও। অন্ধকার আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি, মায়ের সাথে দেখা করতে দেয়নি। উৎসবের বিকেলে ব্রিজের উপর দাঁড়িয়ে অভুক্ত আমি দীর্ঘক্ষণ সময় ধরে শুনেছি, ডিং ডিং শব্দ করে ম্লান আলোর দিকে ছুটে যায় ক্লান্ত মালগাড়ি। নারীর সামনে দাঁড়িয়ে লুকিয়ে ফেলেছি শরীর। কপালে স্থির শিশির বিন্দুর মতো ভালোবাসা বুঝতে চেয়েছি। অস্থির সন্ধ্যায় আমাকে বারান্দায় বসিয়ে সে ঘুরে এসেছে রেস্টুরেন্ট। পার্কের আলো অন্ধকার, তার সামনে দাঁড়িয়ে কতবার বলতে চেয়েছি, আমি ভালোবাসি। হায়, ওষ্ঠে কম্পনের শব্দে নারী এখনো ভালোবাসা বুঝতে শিখেনি। তোমাদের অনাদর অবজ্ঞার ডানার ঝাপটায় মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছি আমি আমার প্রিয় ২৬টি বছর। যদি কোনো দিন দিগন্তের উপর মাথা তুলে দাঁড়াতে পারি, আমি তোমাদের সব হিসাব করায় গন্ডায় মিটিয়ে দিয়ে যাব।